students, how are you all? I hope you are doing well. আজকে আমরা সাউন্ডস অফ অ্যানিমালস পড়বো। সাউন্ডস মানে কি? শব্দ, যেটা ওরা শব্দ করে। ঠিক আছে, প্রত্যেকটা অ্যানিমালসের কিন্তু নিজের একটা শব্দ করে। ঠিক আছে, আওয়াজ থাকে। যেরকম আমরা কথা বলছি, আমাদের মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে। কাউকে ডাকতে গেলে আমরা হে হাই বলি। ঠিক আছে, সেরকমই ওদেরও একটা আওয়াজ আছে, শব্দ আছে, যেটা ওরা বুঝতে পারে, নিজেদের মধ্যে বুঝতে পারে। আমরা বুঝতে পারি না ওদের ভাষা, কিন্তু ওরা নিজেদের ভাষাতে কথা বলে। ঠিক আছে, এবার দেখে নেব আমরা কি কি অ্যানিমালসে। তোমরা বেবিজ অফ অ্যানিমালস পড়েছো আগে, ওয়াইল্ড অ্যানিমালস পড়েছো, ডোমেস্টিক অ্যানিমালস পড়েছো। সেখান থেকেই আমরা কিছু অ্যানিমালসটা নিয়ে সাউন্ড অফ অ্যানিমালস পড়বো। ঠিক আছে, এবার আমরা অ্যানিমালসের নামগুলো লিখবো। ঠিক আছে, ফার্স্ট হচ্ছে ক্যাট। ক্যাট কিরকম শব্দ করে? মিয়াও। ঠিক আছে, তোমরা তো দেখেছো বিড়াল, বিড়ালকে অনেকবার শব্দ করতে দেখেছো, মিয়াও মিয়াও করে করে, তাই না? আচ্ছা, এবার দেখো কাউ। কাউ মানে কি? কাউ মানে গরু। গরু কি শব্দ করে? মু। ঠিক আছে, আচ্ছা, এবার থার্ড হচ্ছে ডগ। ডগ কি করে? ডগ বার্ক করে। ঠিক আছে, তোমরা যে ভ ভ শব্দটা যেটা হয়, যেটা কুকুর করে, সেটাকে বার্ক বলে, ইংলিশে ওটাকে বার্ক বলে। টাইগার। টাইগার যে শব্দটা করে সেটাকে রোর বলে। ঠিক আছে, এবার পরে অ্যানিমালটা হচ্ছে স্নেক। স্নেক মানে কি? স্নেক মানে হচ্ছে সাপ। ঠিক আছে, দেখো স্নেক যে শব্দটা করে সেটাকে আমরা হিস বলি। হিস। স্নেক কি করে? হিস করে। ওকে, নাও নেক্সট 6, বেয়ার। বেয়ার মানে কি? বেয়ার মানে হচ্ছে মানে ভালুক। ঠিক আছে, বেয়ার মানে ভাল্লুক। ভাল্লুক কি শব্দ করে? গ্রাউল। এটাকে কিরকম প্রোনাউন্স করবে তোমরা? গ্রাউল। ঠিক আছে, বেয়ার্স গ্রাউল। ঠিক আছে, এবার দেখো ফ্রগ। ফ্রগ ক্রোক করে। ফ্রগ ক্রোক। ফ্রগের কি শব্দ? ক্রোক। ওকে, ফ্রগ ইজ এ অ্যামফিবিয়াস। ঠিক আছে, ফ্রগ কি মানে হয়? ফ্রগ মানে হচ্ছে ব্যাঙ। এবার ফ্রগ লিভস বোথ ইন ওয়াটার অ্যাজ ওয়েল অ্যাজ অন ল্যান্ড। কি মানে হচ্ছে? ফ্রগ আমাদের জলেও থাকে আর ডাঙায়ও থাকে। ঠিক আছে, তাহলে ফ্রগ কিরকম শব্দ করে? ফ্রগ ক্রোক করে। ঠিক আছে, এবার নেক্সট দেখো হর্স। হর্স মানে কি? হর্স মানে ঘোড়া। সব থেকে জোরে দৌড়াতে পারে সেটা হচ্ছে হর্স। ঠিক আছে, এমনি চিতা বাঘ এরাও খুব জোরে দৌড়ায়, তার মধ্যে একটা অ্যানিমাল হর্স যেটা, সেটা খুব জোরে দৌড়াতে পারে। ঠিক আছে, হর্স। সাউন্ড অফ হর্স, হর্সেস সাউন্ড নে। ঠিক আছে, হর্সেস সাউন্ড নে। এবার পরেরটা দেখো বিজ। বিজ মানে কি? বিজ মানে হচ্ছে মৌমাছি। দেখেছো তোমরা মৌচাক দেখেছো? অনেকগুলো মৌমাছি থাকে ওটাতে, মধু যেখান থেকে পাওয়া যায়। ঠিক আছে, মৌমাছি যে মৌচাকটা বানায় সেটার মধ্যে মধু থাকে। মধু মানে কি? হানি। ঠিক আছে, তাহলে এই মৌমাছিটা কিরকম শব্দ করে? বাজ বলে। বি ইউ জেড জেড, বাজ। ঠিক, এবার নেক্সট দেখো বার্ডস। বার্ডস হচ্ছে চার। বার্ডস মানে পাখি। পাখিরা কিরকম শব্দ করে? আলাদা আলাদা পাখিদের আলাদা আলাদা শব্দ থাকে, কিন্তু সবকিছু নিয়ে একটা হয়
চার্ট বলে ওটাকে, ঠিক আছে, বার্ডস চার্ট। আর এই যে লিস্টগুলো আমি লিখে দিয়েছি, এবার এইটা তোমরা হোমওয়ার্ক করবে, ঠিক আছে। আরেকবার দেখে নেবো আমরা, উপর থেকে আরেকবার দেখে নেবো। ফার্স্ট থ্রি অ্যানিমালস এর নাম দেখো, ক্যাট, কাউ, ডগ। এইগুলো কি? এইগুলো ডোমেস্টিক অ্যানিমাল, ঠিক আছে, যেটা বাড়িতে আমরা পুষি। এবার দেখো ক্যাট কিরকম শব্দ করে, মিয়াও, কাউ মু, ডগ বার্ক। এবার টাইগার, স্নেক, বেয়ার, এই তিনটেই আমাদের ওয়াইল্ড অ্যানিমাল, যেটা জঙ্গলে থাকে। টাইগার কিরকম শব্দ করে, রোর। স্নেকের সাউন্ড কি, হিস। আর বেয়ার গ্রাউল। ওকে, নাও নেক্সট ফ্রগ। ফ্রগ ক্রোক। ফ্রগ মানে ব্যাঙ, যেটা জলেও থাকে ডাঙায়ও থাকে। Horse. Horse is also a domestic animal and some wild horses lives in forest. Horses sound কি, নেই। নেক্সট হচ্ছে bees, মৌমাছি, buzz. bees এর সাউন্ড কি, buzz. আর birds, পাখিদের chirp, CHIRP। এবার প্রত্যেকটা তোমাদেরকে অ্যানিমাল ওয়াইজ ওদের সাউন্ডটাকে মুখস্থ করতে হবে, প্লাস স্পেলিংস গুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে। মুখস্থ করার পর এইগুলো তোমরা হোমওয়ার্ক করবে। হোমওয়ার্কটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। ওকে, থ্যাংক ইউ।